আসসালামু আলাইকুম। মেডিসিন ইনফরমেশন বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মিউকোলিড সিরাপ। এবং আজকে আমরা এই মিউকোলিড সিরাপের ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এবং এই ভিডিওটি দেখে যদি কারো উপকৃত হন বা উপকৃত হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমন নিত্য নতুন ভিডিও পেতে। মিউকোলিড সাধারণত এটি হচ্ছে ব্রোমহেক্সিনি হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি সিরাপ এবং এটি প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস। এই মিউকোলিড সিরাপটি সাধারণত ব্যবহৃত হয় বা সেবন করা হয়ে থাকে শুষ্ক কাশযুক্ত বা স্লেম্বাযুক্ত কাশের জন্য এই সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ যাদের দীর্ঘদিন ধরে কাশি রয়েছে, শুষ্ক কাশি রয়েছে বা কাশির সাথে কফ বের হয় বা কফ জমে রয়েছে বুকের মধ্যে, এই কফযুক্ত কাশি দূর করার জন্য সাধারণত এই মিউকোলিড সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যার জন্য বা স্লেম্বাযুক্ত কাশি নিরাময়ের জন্য এই মিউকোলিড সিরাপটি সেবন করা হয়ে থাকে। এই মিউকোলিড সিরাপটি খাবারের নিয়ম হচ্ছে 2 থেকে 6 বছর বয়সের বাচ্চাদের জন্য হাফ চামচ দিনে 3 বার সেবন করতে হবে এবং 6 থেকে 12 বছর বয়সের বাচ্চাদের জন্য সাধারণত 1 চামচ দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। এবং 2 বছরের নিচে যাদের বয়স হয়েছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি সেবন করতে হবে এবং এই সিরাপটি অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে সেবন করতে হবে। এই মিউকোলিড সাধারণত সিরাপ এবং ট্যাবলেট উভয় আকৃতিতেই পাওয়া যায়। ট্যাবলেটটিও ঠিক একই কাজ করে থাকে এবং প্রাপ্তবয়স্করা সাধারণত ট্যাবলেট গ্রহণ করবে, অর্থাৎ 12 বছর বয়সের উপরে যাদের বয়স হয়েছে তারা এই মিউকোলিড ট্যাবলেটটি গ্রহণ করবে। মিউকোলিড ট্যাবলেটটির মূল্য হচ্ছে 2 টাকা এবং এই মিউকোলিড সিরাপটির মূল্য হচ্ছে 40 টাকা। এবং গর্ভাবস্থায় যারা রয়েছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি গ্রহণ করতে হবে। এই সিরাপের তেমন উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া না থাকলেও অবশ্যই সতর্কতার সাথে এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে সেবন করতে হবে। এই মিউকোলিড সিরাপটি বাংলাদেশের যে কোনো ওষুধ বা ফার্মেসি শপে আশা করছি পাওয়া যাবে। এবং এই মিউকোলিড সম্পর্কে যদি কারো প্রশ্ন বা জানা থাকে তাহলে অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।